আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এই ভিডিওতে আপনাদের জন্য ফুল পিসি সেটআপ রাখছি মনিটর সহ মাত্র 12,500 টাকায়। মাত্র 12,500 টাকার মধ্যে আপনারা এসপি ব্র্যান্ডের 17 ইঞ্চি একটি মনিটর সহ ফুল পিসি সেটআপ পাচ্ছেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যালের মোড়, শেলটিক শেয়ারা মার্কেট, দ্বিতীয় তলায় 124 নম্বর শপ নেম গ্রেট প্লাস। তো ভিউয়ার্স, শুরুতেই আমি আপনাদের দেখাবো আমাদের এই প্যাকেজের মধ্যে যে আমরা প্রসেসরটি রেখেছি সেই প্রসেসরটি। ভিউয়ার্স, আমরা এই প্যাকেজে যে প্রসেসরটি রেখেছি কোরাই 5 সেকেন্ড জেনারেশন একটি প্রসেসর। এই প্রসেসরটিতে আপনারা পাবেন 6 MB ক্যাশ, 4 করে এই প্রসেসরটি। ভিউয়ার্স, এই প্রসেসর দিয়ে আপনারা অফিসিয়াল সব ধরনের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারবেন, আপনারা গ্রাফিক্সের কাজ, ফটোশপ, ইলাস্ট্রেটর এবং কোডিংয়ের কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রসেসরটি আপনারা পাবেন 7 ডেজ রিপ্লেস ওয়ারেন্টি। যদিও এই প্রসেসরগুলো আসলে নষ্ট হয় না, কম্পিউটারের মধ্যে বা পিসির মধ্যে একটাই পার্টস থাকে যে এই পার্টসটি আসলে সহজে নষ্ট হয় না। তো এই প্রসেসরটি আপনারা 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এই প্রসেসরগুলো আমাদের ট্রে প্রসেসর বা বাল্ব প্রসেসর আমরা বলে থাকি। ট্রের মাধ্যমে এই প্রসেসরগুলো আমাদের কাছে এসে থাকে। তো ভিউয়ার্স, এরপরে আপনাদের দেখাবো আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এই প্যাকেজের মধ্যে, সেই মাদারবোর্ডটি আপনাদের দেখাবো। এই মাদারবোর্ড অরিজিনাল যে আসুস ব্র্যান্ডের একটি মাদারবোর্ড থাকবে এই প্যাকেজের মধ্যে। ভিউয়ার্স, আপনারা চাইলে অন্যান্য ব্র্যান্ডের যে মাদারবোর্ডগুলো রয়েছে সেই মাদারবোর্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা সেই মাদারবোর্ডগুলো নিতে পারবেন চেঞ্জ করে। তো গিগাবাইট আছে, আসুস থাকবেই, গিগাবাইট থাকবে, এমএসআই থাকবে, অ্যাজরক ব্র্যান্ডের হিউজ পরিমাণ মাদারবোর্ড আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে সেই মাদারবোর্ডগুলো নিতে পারবেন এই প্যাকেজটিতে। আপনারা যদি চান যে পিসি আপডেট করবেন, সেক্ষেত্রে আপনারা কোরাই 7 সেকেন্ড জেন বা থার্ড জেন পর্যন্ত আপনারা এই মাদারবোর্ডটিতে ব্যবহার করতে পারবেন। তো আমরা প্যাকেজের সীমিত বাজেটের জন্য আমরা কোরাই 5 সেকেন্ড জেন এখানে রেখেছি। এই মাদারবোর্ডটিতে 2টি র্যাম স্লট থাকবে, আপনারা 8 করে 16 জিবি পর্যন্ত র্যাম ব্যবহার করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। প্যাকেজের স্বল্প বাজেটের কারণে আমরা 4 জিবি একটি র্যাম রেখেছি, DDR3 4 জিবি একটি র্যাম রেখেছি আমরা এই মাদারবোর্ডটিতে এই প্যাকেজের জন্য। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে আপনাদের জন্য ওয়ারেন্টি থাকবে, 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। আসুস ব্র্যান্ডের যে মাদারবোর্ডটি থাকবে বা অন্যান্য ব্র্যান্ডের যে কোনো মাদারবোর্ড আপনারা নেন, এই মাদারবোর্ডগুলো কোরিয়ান ইউজড মাদারবোর্ড। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে আপনারা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন এবং লাইফ টাইম সার্ভিস পাবেন আমাদের এই প্যাকেজটিতে। বেশ, এরপরে দেখাবো র্যাম রেখেছি আমরা এই প্যাকেজটিতে, সেই র্যামটি আপনাদের দেখাবো। কিংস্টন ব্র্যান্ডের একটি র্যাম পাবেন এই প্যাকেজটিতে, 4 জিবি একটি র্যাম। এই র্যামটি আসলে কোরিয়ান ইউজড র্যাম থাকবে। বেশ, এই র্যামটিতে 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকছে আপনাদের জন্য। তো বেশ, এরপরে দেখাবো যে স্টোরেজটি আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। সেই স্টোরেজ হচ্ছে রামিস্তা ব্র্যান্ডের একটি এসএসডি রেখেছি, 120 জিবি একটি এসএসডি থাকবে এই প্যাকেজটিতে। ভিউয়ার্স, এই প্যাকেজটিতে আমরা যে এসএসডিটি রেখেছি এই এসএসডিতে আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন। রামিস্তা ব্র্যান্ডের একটি এসএসডি, যেই এসএসডিতে আপনারা 120 জিবি পাবেন এবং 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এই এসএসডিতে। ভিউয়ার্স, এই প্যাকেজটিতে আমরা যে কিবোর্ড এবং মাউস রেখেছি সেই কিবোর্ড মাউস হচ্ছে ডিফেন্ডার ব্র্যান্ডের একটি কিবোর্ড এবং মাউস। এই মাউস এবং কিবোর্ডে আপনারা পাচ্ছেন 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, এরপরে আপনাদের দেখাবো যে কেসটা আমরা রেখেছি, অফিসিয়াল একটি কেসিং রেখেছি এই প্যাকেজটির মধ্যে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি অফিসিয়াল কেসিং এই কেসিংটি। তো এর সাথে আমরা যে পাওয়ার সাপ্লাই রেখেছি এই পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন উপরে একটি পাওয়ার সাপ্লাই রয়েছে, এই পাওয়ার সাপ্লাই থাকবে এই কেসিংয়ের সাথে। ভিউয়ার্স, এরপরে সর্বশেষ আপনাদের দেখাবো যে মনিটরটি আমরা রেখেছি এসপি ব্র্যান্ডের একটি মনিটর। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর আসলে এই মনিটরটি, 17 ইঞ্চি স্কোয়ার মনিটর। যারা আসলে অফিসিয়াল কাজ করেন এবং টাইপিংয়ের কাজ করেন বা গ্রাফিক্সের কাজ করেন, কালার রেজলিউশন সুন্দর পাওয়ার জন্য আপনারা আসলে যারা বিশেষ করে যারা প্রিন্টিংয়ের কাজ করেন বা গ্রাফিক্সের কাজ করেন, আপনার অ্যাকুরেট কালার পাওয়ার জন্য এই মনিটরটি আপনারা চুজ করতে পারেন বা এই প্যাকেজের এই মনিটরটি আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, এই মনিটরটিও আপনারা 15 দিনের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছে এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই মনিটরগুলো আসলে জাপান থেকে ইউজ হয়ে আসে এই মনিটরগুলো। ভিউয়ার্স, এই মনিটরগুলো খুব সুন্দর একটি মনিটর। আপনি আসলে আশা করি যে এই মনিটরগুলো আপনারা নিলে 3 থেকে 4 বছর বা 5 বছর আপনারা খুব সুন্দরভাবে অনায়াসলি ইউজ করতে পারবেন। এগুলো আসলে ওই ধরনের মনিটর না যে আপনারা চায়না মনিটর যে নেবেন, ওই মনিটরগুলো আসলে না, এগুলো অরিজিনাল ব্র্যান্ডের মনিটর। আপনারা চাইলে আমাদের কাছে এই মনিটরগুলো আছে, এর থেকে আরও ভালো মনিটর আছে, 20 ইঞ্চি আছে, 22 ইঞ্চি আছে ব্র্যান্ডের মনিটর। আপনারা যদি চান যে না আপনারা এই মনিটর নেবেন না, ব্র্যান্ড নিউ নেবেন, সেই মনিটরগুলো আমাদের কাছে আছে, ইন্টেল ব্র্যান্ডের, হাই পাওয়ার ব্র্যান্ডের চায়না মনিটর। তো ভিউয়ার্স, ওগুলো চায়না মনিটর হবে, চায়না তো চায়নাই, আপনারা আসলে বোঝেন। আর এগুলো যদিও চায়নার তৈরি, কিন্তু এগুলো ব্র্যান্ডের অরিজিনাল যে ব্র্যান্ডগুলো এইচপি অথবা ডেল, আয়োডাটা আছে, তারপর এসার ব্র্যান্ডের আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, মনিটর কালেকশন। তো আপনারা চাইলে সেই মনিটরগুলো চেঞ্জ করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের প্যাকেজে কিছু এডিশন করতে হবে আর কি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। তো ভিডিও শেষ হওয়ার আগে আমাদের শপ অ্যাড্রেসটি আপনাদের আবারও বলে দিচ্ছি।
আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যালের মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলা, 124 নম্বর শপ নেম গ্রেড প্লাস। ভিউয়ার্স, যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান বা আমাদের এই প্যাকেজটি নিতে চান, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আমরা ঢাকার বাইরে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আপনাদের মোবাইল নাম্বার এবং আপনাদের ঠিকানা আমাদের মেসেজ করে পাঠাবেন, এবং এই প্যাকেজটি কনফার্ম করার জন্য, অর্ডার করার জন্য আপনাদেরকে 1020 টাকা বিকাশ পাঠাতে হবে। আমাদের ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বিকাশ নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা বিকাশ করে আমাদের এই অর্ডারটি কনফার্ম করবেন। আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনাদের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেবো। বাকি টাকা আপনারা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসকে প্রদান করে আপনারা এই প্রোডাক্টটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।